অবকাঠামোর স্থায়িত্ব ও শক্তি নির্ভর করে গুণগত মানের কংক্রিটের উপর। কংক্রিট ব্যাচিং প্ল্যান্টের মাধ্যমে গুণগত মানের কংক্রিট উৎপাদন এবং সরবরাহ করতে প্রয়োজন ব্যাচিং প্ল্যান্ট, জেনারেটর, হুইল লোডার ও ট্রানজিট মিক্সার। এক্ষেত্রে একদিকে যেমন বিভিন্ন মেশিনের জন্য প্রয়োজন প্রচুর আর্থিক বিনিয়োগ, অন্যদিকে এগুলো পরিচালনার জন্য প্রয়োজন অধিক জনবল, সাথে জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচও অত্যন্ত ব্যয়বহুল। এসিআই কনস্ট্রাকশন ইকুইপমেন্ট নিয়ে এলো বিশ্বখ্যাত অ্যাজাক্সের সেলফ লোডিং কংক্রিট মিক্সার। এর দ্বারা একটিমাত্র মেশিন ব্যবহার করে একই সাথে সেলফ লোডিং, ওয়েট ব্যাচ, মিক্সিং এবং কনস্ট্রাকশন সাইটে কংক্রিট সরবরাহ করা সম্ভব। অ্যাজাক্সের সেলফ লোডিং কংক্রিট মিক্সার প্রায় অর্ধেক খরচে নিশ্চিত করবে গুণগত মানের কংক্রিট উৎপাদন এবং সরবরাহ।